ভারতবর্ষ, দেবেশ ঠাকুর। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষী পুরব কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে মেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে ঠাকুরের কার্টুন কিংবা জামাতীয় মুরুব্বিয়ারা নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা ডান বা। সস্নেহে সতর্ক করে বলতেন, বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলুখা সাহেবের গোড়ের বাটিতে ফেরিস্তার হাসি আজও ভারতবর্ষে চেরাগ হয়ে চলছে। বদ্রুমিয়া যার হাতের কুর্নিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা পাচ্ছে ঈশান বাবা, নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটা টনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলু, বদন মাঝি তার তান্ত যুবতী গঙ্গা, আর বৈঠা দর তো হোসেন মাঝি। সামুদে চলো মাসি, সামুদে কাসা খাকির গান, চোরা বালির সর আর ঘূর্ণি জলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিত হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগাহ, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, আমার ভারতবর্ষ মানে রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, আমার ভারতবর্ষ মানে গণেশ পায়ের আর মকবুল ফিদার রঙিন ছবি, আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান, আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লোটার দুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারউদ্দিনের সঙ্গে সচিনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের চিৎকার, বিজয়ন আকিল কুলচি মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর, মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক অনেক বড়, অনেক অনেক বড়, অনেক অনেক।